হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আজকে আপনাদের নিয়ে এসেছি জার্মানির মুনস্টারে। এটা খুবই ছোট্ট একটা শহর জার্মানির। আমি একটা হোটেলে আজকে চেক ইন করলাম। তো হোটেলের নাম হলো মুভেনপিক মুনস্টার সামথিং, 4 স্টার হোটেল। তো আমি একটু রুম ট্যুরটা দেই। শুরুতেই যেহেতু ওয়াশরুমে আসলাম। সো এটা হলো ওয়াশরুম। এখানে এক ধরনের কি বলে লিকুইড সোপ। এটা আসলে আমি ফার্স্টে খুঁজে পাচ্ছিলাম না এটা সুইচ কোথায়, কীভাবে এটা থেকে বের হবে। পরে দেখলাম যে এটা আসলে পেস্টের মতো চাপ দেওয়া লাগে এই জায়গাটায়, তারপর বের হয়ে যায়। আর এটা হলো আমার শাওয়ার, টয়লেট, এখানে লাগেজ এরিয়া, লাগেজ রাখার জন্য। আর এই হলো রুম। আমার একজন গেস্ট বসে আছে, সে হাফ জার্মান হাফ বাংলাদেশি। তার সাথে পরে পরিচয় করে দিচ্ছি, দেখাচ্ছি। আসলে এখানে আমি ব্যাগগুলো রাখছি। আর ছোট্ট একটা কিউট একটা কি বলে কফি মেকার। এটা আমি দেখাবো আসলে কীভাবে কফিটা মেক করে। খুব সুন্দর ওরা ভাবে মানে কি প্রেজেন্ট করে রাখছে, ডিসপ্লে করে রাখছে। এখানে 3 ধরনের কফি আছে। সেই কফির ইয়াটা এখানে এটার ভিতরে ঢুকে তারপর এটা করা লাগে, দেখাচ্ছি আমি। টিভি, কফি যা যা লাগে, সুগার টুগার সব আছে এখানে। এই হলো ডেস্ক, এই ডেস্কে কাজ করবো নেক্সট 2 days। আর এই হলো দীপাঞ্জন, সে আমার গেস্ট। এখন আমার গেস্ট প্লাস আমি তার গেস্ট হবো একটু পরে। তার বাসায় যাব। দীপাঞ্জন থাকে 8 বছর ইউরোপে, মানে জার্মানিতে। আজকে প্রথম আমি তার সাথে দেখা করলাম এই 8 বছরের ভিতর এই জার্মানি এসে। এটা মিস করবেন না, আমরা কিন্তু একসাথে কলিগ ছিলাম। ও আচ্ছা, দীপাঞ্জন আমার সাথে 2 years বাংলাদেশে জব করছে। সে আমার টিমে ছিল, প্লাস হলো তার সাথে আমার পরিচয়। এর আগে একটা প্রোগ্রাম ছিল স্টাইল গুরু, তো স্টাইল গুরু থেকেই পরিচয়, তারপর হইলো এখানে। তো এখন আমি কফিটা মেক করি। আচ্ছা, আপনি একটু হেল্প করেন। আচ্ছা, আমি আগে একটু কফিটা দেখাচ্ছি। এটা হলো এক্সপ্রেসো। এটা স্ট্রং কফি। আপনি যদি স্ট্রং খেতে চান, অ্যাকচুয়ালি সকালবেলা ভালো, হ্যাঁ, মর্নিংয়ের জন্য। এরপর লুনিগো, এটা একটু মানে কি বলবো, কাইন্ড অফ, হ্যাঁ, মাইল্ড। এটা পুরোই মাইল্ড। ওকে, এটা ঠিক আছে, আমি খাচ্ছি এইটা লাস্টেরটা, যেহেতু এখন সন্ধ্যা হয়ে গেছে। তো এইটা এইভাবে দেওয়ার পরে এখানে এইটা ইয়া করে প্রেস করে এই বাটনটা পুশ করতে হয়। আর এটা করলে শুরু হবে। তারপর